নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার বন্ধুরা, আপনারা দেখছেন ডায়লগ কিং কিরণদা ইউটিউব চ্যানেল। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আপনারা সবার আগে সর্বপ্রথমে মেলোডি থেকে রিলিজ হওয়া ডায়লগগুলি আপনারা আমার কাছ থেকে শুনতে পাবেন। আজকে আমরা একটা নতুন ডায়লগ রিলিজ করতে চলেছি, তো সেই ডায়লগটি আপনারা শুনতে পাবেন। সামনে দাঁড়িয়ে রয়েছে এই দাদা, হচ্ছেন টারজান সাউন্ডের মালিক, বিট্রাক খোর্দার, পূর্ব বর্ধমান জেলার টারজান সাউন্ডের মালিক এই দাদা সনদ মুর্মু, সোনা মুর্মু। এই দাদার নাম হচ্ছে সোনা মুর্মু। যারা ভাড়া করতে চান বিট্রাক খোর্দার টারজান সাউন্ড, আপনারা এই দাদার সঙ্গে যোগাযোগ করবেন। এটা হচ্ছে পই, আমাদের এখানে থাকে। আর এই যে দেখছেন সবুজ আর কালো চেক জামা পরে লটারি বিক্রেতা, বিক্রি করে লটারি, যেই কাটে সেই হয় বেকারি। এই যে একটা দেখে নিন, নিউ মা মনসা সাউন্ডের মালিক শ্যামল ভাই। আর এই যে দেখছেন মেমারির বুকে সব থেকে বড় আলু চাষিম্যান বাবুর ভাই, আলু দেখতে পাচ্ছেন। আর এই যে হচ্ছে আমাদের, এটা হচ্ছে রেকর্ডিং সেন্টারের মালিক কর্ণধার ষষ্ঠীদা। আর আমি এখনই আপনাদের সামনে আসছি না, আমি জানি আমার এই থোবরাটা দেখলে হয়তো চ্যানেলটা অফ করে দিতে পারেন, তাই আপনাদেরকে আমি শেষে আমার থোবরাটা দেখাবো, বুঝতেই পারছেন। আমি হচ্ছে সেই ডায়লগ কিং কিরণদা। হ্যাঁ, তো আপনাদেরকে শুধুমাত্র আমি একটা টেলার দিয়েছিলাম, আমার হালকা কাঁচা হালকা পাকা দাড়ি দেখেছেন, এটা টেলার দেখিয়েছি। যেদিন পুরো হয়ে যাব সেদিনকে ফুল একদম দাড়ি দেখিয়ে দেবো, সাদা দাড়ি। আপনারা লাইনে থাকুন, সবাই মিলে এই চ্যানেলটি দেখতে থাকুন। এবারে আমরা শুরু করতে চলেছি মারাত্মক একটা ডায়লগ, যে ডায়লগ আপনারা জীবনের প্রথমবার, এই প্রথমবার ডায়লগ কিং কিরণদার লেখা এবং নিজস্ব ডায়লগ, মেলোডি ষষ্ঠীদার কম্পোজ করা, মেমারির বুকে পশ্চিমবাংলার জনপ্রিয় একটা প্রতিষ্ঠান রেকর্ডিং সেন্টার, যার নাম হচ্ছে মেলোডি রেকর্ডিং সেন্টার। তো এই সেন্টার থেকে রিলিজ হবে, এখনই আমরা আপলোড দেবো, তো আপনারা দেখতে থাকুন। এই রাস্তাটা হচ্ছে মেমারি তারকেশ্বর, যে ভুল বললাম, এটা হচ্ছে আপনার মেমারি বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে যাওয়ার একটা রাস্তা, বাজার কলকাতার পিছন দিয়ে মেলোডি, অর্থাৎ মেলোডি রেকর্ডিং সেন্টারের পাশ দিয়ে চলে যাচ্ছে মন্তেশ্বর রোডে। এটা দেখে নিন, এই রাস্তাটা হচ্ছে মন্তেশ্বর যাওয়ার রোড, মানে এটা বাস স্ট্যান্ডের ভিতর দিয়ে বেরিয়ে যাচ্ছে মন্তেশ্বর রোডে। এই দিকে আপনারা সাতগেছিয়া, মালডাঙ্গা, মন্তেশ্বর, কুসুমগ্রাম, নবদ্বীপ সমস্ত জায়গায় যেতে পারবেন। এটা হচ্ছে মেমারি বাস স্ট্যান্ড ঢুকছে মেলোডির সামনে দিয়ে, প্রথম গলি যাকে বলা হয়। এই সেই প্রথম গলির, এটা হচ্ছে প্রথম গলি ঢোকার রাস্তা এবং বেরোবার রাস্তা। আমাদের দোকানের সামনে দেখতে পাচ্ছেন, এটা একটা চায়ের দোকান বা স্পেশাল ফাস্টফুডের দোকান, টাইম পাস দেখে নিন একবার, রেস্তোরাঁ। এই মার্কেটে বহু দোকান রয়েছে, সমস্ত রকম ব্যবসায়ী রয়েছে, তাই আপনারা যে কোনো উৎসবের জন্য, কেনাকাটার জন্য আপনারা চলে আসুন আমাদের এই মেমারি বাজারে। সকল ক্রেতা বন্ধু এবং সকল সাউন্ড প্রিয় মানুষকে আসার আমন্ত্রণ রইল। আমি সংসার বাঁকুড়ার নিউ মা মনোসা সাউন্ডের মালিক শ্যামল বলছি। আমার সাথে কম্পিটিশন করে জিততে পারিস না বলে এখানে ওখানে আমার নামে বাজে বাজে কথা বলে বেড়াস। শোন, তোরা যখন মায়ের কোলে শুয়ে হাত পা ছুড়ে খেলা করতিস, তখন আমি আমার মাইকের সামনে গান বাজিয়ে তোর বাপকে নাচাতাম। তাই বলছে জেরক্স কাগজের মতো অন্যজনের কপি করা মাইক নিয়ে সোমসার বাঁকুড়ার নিউ মা মনসা সাউন্ডের সাথে কম্পিটিশন করতে আসিস না, অকালে মরে যাবি। আর বেশি বাড়াবাড়ি করলো না তোকে এমন বেশ মারবো, মুড়ির টিনের মতো গুঁড়িয়ে দিয়ে চলে যাব নদিয়ার টিন ভাঙা লোহা ভাঙার কাছে। তোর সেটটা বিক্রি করে কাপড় খেতে হবে, মনে রাখে।
আমি মা মনসা সাউন্ডের মালিক পরিমল, আর সাদা জামা পরে এটা হচ্ছে শ্যামল, দুই ভাই। বাঁকুড়া সংসার, বাঁকুড়া পশ্চিম পাড়া থেকে এসছে। ওদের ডায়লগ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এক মুখ হাসি, মারাত্মক ডায়লগ। মেমারি নতুন বাস স্ট্যান্ডে ঢুকছে সব প্রথম গলি দিয়ে, দেখতে পাচ্ছেন। মেমারি স্টেশন থেকে নেমে, মেমারি ট্রেন থেকে নেমে সব ঢুকছে, বা মেমারি চক দিকে রোড দিয়ে এসে এই রাস্তা দিয়ে ঢোকা যায় গেট পার হয়ে। আপনারা দেখছেন ডায়লগ কিং কিরণদা ইউটিউব চ্যানেল। সকল ভিউয়ার্স এবং সকল সাবস্ক্রাইবারদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং হোলির দিনের একটা রঙিন শুভেচ্ছা জানিয়ে রাখলাম অগ্রিম। আমি এসে গেছি মা মনসা সাউন্ড পিড়ির মতো ফুটে দেব, তোমার মতো উড়ে যাবে। রোড শো ডায়লগ ক্যাসেট হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই ভিডিওটা করছি। ডায়লগ এখন বাজারে কেমন চলছে, মেলোডি রেকর্ডিং সেন্টারের ডায়লগ আপনারা মাইক ম্যানদের মুখ থেকে একটু শুনে নিন। এই বলো শ্যামল, বলো কেমন চলছে আমাদের ডায়লগ? একদম দাদা বলুন আপনার, এই বলো, এই তুমি বলো আমাদের ডায়লগ কেমন চলছে বাজারে, বলো বলো। সামনে বাপ বেটা দুটোকেই বটলের মতো ছিঁড়ে ফেলুন সালা। ঠিক আছে, ঠিক আছে ভাই, চমকে দেবো। মেগা হিট ডায়লগ 2023-এর একদম ধামাকা ডায়লগ। আমি কথা দিয়েছিলাম সমস্ত মাইকওয়ালাদেরকে এবং আমার ভিউয়ার্সরা যারা রয়েছে প্রত্যেককে আমি কথা দিয়েছিলাম আমার সামনে এলে না ডায়লগের বন্যা বইয়ে দেবো, মালা পরিয়ে দেবো ডায়লগের 2023-এ। আরও ডায়লগ আসছে, প্রচুর ডায়লগ আসছে, আমার প্রচুর ডায়লগ আসছে। তবে আপনারা কিন্তু যারা যারা ডায়লগ করাতে চান তাড়াতাড়ি আপনারা বুকিং করুন মেলোডি রেকর্ডিং সেন্টারে, অথবা ডায়লগ কিং কিরণদার সঙ্গে কথা বলুন। আমার ফোন নাম্বার আপনারা সকলেই মোটামুটি জানেন বা চেনেন। আপনারা যার ডায়লগ শুনছেন দেখে নিন, চড়াপাড়া ডায়লগ আর মরাপাড়া চেহারা লোকটাকে দেখে নিন একবার। ডায়লগ কিং কিরণদা, সকল ভিউয়ার্স সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যার ডায়লগ বর্তমানে সর্বাধিক জনপ্রিয় পশ্চিমবাংলার বুকে, এই পশ্চিমবাংলার ডায়লগ কিং কিরণদা চ্যানেলটি আপনারা দেখছেন। একদম নিজস্ব লেখা, এবং আমি দিন রাত সব সময় একদম ডায়লগ নিয়েই ব্যস্ত। আপনারা সকলেই জানেন নিজের লেখা নিজের কথা হতে পারিনি, আমি নচিকেতা হব একদিন, পরিশ্রম করি রাত দিন। আপনারা ওনাকে দেখেছেন, গতকালকে আমার একটা ভিডিও দেখেছেন 12:30 পৌনে 1 নাগাদ। আমি প্রচুর রাত পর্যন্ত ক্যাসেট করি বা ডায়লগ লিখি, সম্পূর্ণ নিজের লেখা নিজের ভাবনা দিয়ে তৈরি করি। আমি কোনো ফিল্মি ডায়লগ করি না, আর যে কটা করি কিছু কিছু কাটিং করা হয়, সেগুলো শুধুমাত্র মাইক ম্যানদের রিকোয়েস্টে করতে হয়, আর কিছু কিছু অংশে ব্যবহার করতে হয় যে এখানে এই জিনিসটা না হলে ভালো লাগবে না, তাই কোনো কোনো অংশে ব্যবহার করতে হয়। আর বাকিটা সম্পূর্ণ আমার আর ষষ্ঠীদার ভাবনা দিয়ে তৈরি করা হয়। ডায়লগ লেখক সেই ডায়লগ কিং কিরণদা, এবং যা ডায়লগ শুনছেন সেই ডায়লগ কিং কিরণদা। সকল ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সব সময় শুভকামনা করি আমি, আপনাদের জীবনে চলার পথ উজ্জ্বল হোক, আপনাদের ভবিষ্যৎ খুব সুন্দর হোক, রঙিন আলোয় আলোকিত হয়ে উঠুক আপনাদের জীবন। এই শুভকামনা রেখে আমার এই চ্যানেলটি চালাচ্ছি।
তাই আপনারাও যারা এখনো পর্যন্ত আমার ভিডিও দেখছেন বা আগামী দিনেও সংসার বাঁকুড়ার ভিডিও দেখবেন বা বিগত দিনে দেখেছেন, তাই প্রত্যেকটি নাম শুনে ভয় মূল্যবান দেখাবার চেষ্টা করিস না। আমার সঙ্গে থাকুন। মনে রাখিস, আপনাদের হাত ধরে আমি এগিয়ে যাব। আমি পাততালি গুটিয়ে পালাবার বান্দা নই। শুনে রাখ, আমি কাঁদি না, আমি কাঁদাই, আমি নাচি না, ওদের মতো মাতালগুলোকে নাচাই। আমি হারি না, আমি হারাই। তাই বলছে যমরাজের খাতায় তোর নামটা এন্ট্রি হয়ে গেছে, সাবধান হয়ে যা। শুনেছিস? যুগ যুগ ধরে হয়ে আসছে পাপের পরাজয় আর পুণ্যের জয়। আজকে পেলি পাপের পরিচয়। আরে সালা, আমার নাম শুনলে পাখে আর গরুতে এক ঘাটে জল খায়। দেখতে পাচ্ছেন মেলোডির সমস্ত ফুল সেট আপ আপনারা দেখতে পাচ্ছেন। মেলোডি রেকর্ডিং সেন্টারের মালিক শশীদা কম্পিউটার থেকে চোখ সরাতে পারছে না, মাউস সবসময় হাতে। দাদা কি বলবো, সব যারা ভালোবেসে প্যাকেট সিগারেট দিচ্ছে, একটা সিগারেট টানারও সময় নেই, ওই জন্য সিগারেট খাওয়াই ভুলে গেছে, বলছে আমি খাবই না, কোনো নেশা করছে না। বাড়ি ফিরবি মরার বলছে আমার নেশা একটাই, প্রত্যেকটা দিন একটা নতুন কিছু দেবো, মানুষের কাছে তুলে ধরবো। আপনাদের ভালোবাসায় আমরা রয়েছি, থাকবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং এই পুরো ভিডিওটি দেখতে আপনারা মোটেই মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। এই হচ্ছে কিরণদার সেই ডায়লগ রেকর্ডিং রুমটা দেখে নিন। ছোট্ট পাড়া রেকর্ডিং রুম হলেও ডায়লগটা কিন্তু বড় পাড়া, মারাত্মক ডায়লগ, চিন্তা নেই, দেখে নিন। আমাদের সেই দুই বাচ্চাকে দেখে নিন, ডায়লগ কিং কিরণদার সঙ্গে রয়েছে স্বস্তিদা, দেখতে পাচ্ছেন। আপনাদের জন্য আমরা আরও একটা নতুন ভিডিও আনতে চলেছি। আমরা জাপানি, আমি ঢুকছি জাপানের একটা সামনে থেকে অডিও টেকনিক্যাল বেশ মারবো সামনে দিয়ে উল্টে পড়ে ঢুকছি দিয়ে ভিডিওটা দেখাবো। আপনারা ইংলিশে শুনেছেন, হিন্দিতে শুনেছেন, আমরা সম্পূর্ণ বাংলা ভার্সনে দেখাবো। তাই আপনারা চ্যানেলটি দেখতে ভুল করবেন না, যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিকে যারা দেখছেন আপনারা লাইক কমেন্ট শেয়ার করুন। আপনারা লাইক কমেন্ট শেয়ার আমাকে অনুপ্রেরণা যোগাবে আরও নতুন ভিডিও করার জন্য এবং ডায়লগ তৈরি করার জন্য। সকলে ভালো থাকবেন।